দেখতে পাচ্ছেন বাবার বাড়ি, বাবা নিজেই তৈরি করেছে, এখনো কিছু ওয়ারিং টারিংয়ের কাজ কমপ্লিট হয়নি, পাইপ লাইনের কাজ কমপ্লিট হয়নি। বাবা ঘরের মধ্যে বসে টিভি দেখছিল, আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। ঘরের আপনার সব কাজগুলো কমপ্লিট হয়নি প্রায়। এটা বাথরুম, সেই নিচে বাথরুম, অ্যাটাচ বাথরুম বলতে গেলে। যদি জল বৃষ্টি ফলে তাহলে ঘরের ভিতরে বাথরুমে কাজ করবে মা, সেই একটা অ্যাটাচ বাথরুম করেছে বাবা। এটা হচ্ছে হাত ধোয়া। হ্যাঁ কোথায়? হ্যাঁ 1,500 টাকা দিয়েছি তো, বলে আছে তো। হ্যালো, 1,500 টাকা দিয়েছি, 500 টাকা নোটটা ছিঁড়া ছিল, সে নেয়নি তো। মাকে তো বলেছি তো, মাকে তো মা জানে তো। ঠিক আছে, সিঁড়ির নিচে একটা ইনভার্টার আছে, এখনও কানেকশান কিছু কমপ্লিট করা হয়নি। আমার ভাই কিছুক্ষণ আগে ফোন করেছিল ওই লাইটের কি জিনিস আনার জন্য, তো ভাই 2,000 টাকা দিয়েছিল। সে 2,000 টাকার মধ্যে ছিঁড়া নোটটি বেরিয়েছে, সেই জন্য দিতে পেলাম না। 1,500 টাকা জমা দিয়েছিলাম, সেইটা নিয়ে ভাই বলছে তুই আমাকে বলিস নি কেন, ওই জন্য একটু মাথা ব্যথা। ফোন করেছিল বাবাকে। এটা আমাদের সিঁড়ি, ছাদের তালা মারা আছে, একদিন আপনাকে ছাদটা করে দেখাবো। ঠিক আছে, এটা হচ্ছে সিঁড়ি করেছে, বাবার পছন্দের সিঁড়ি। আর রান্নাঘরের উপরে একটি গোডাউন ঘর, আর রান্নাঘরটা আমি দেখাচ্ছি। রান্নাঘরটা খুলে দেখাচ্ছি। এটি হচ্ছে রান্নাঘর, মার পছন্দের রান্নাঘর। এখনও কিছু গুছানো হয়নি, জাস্ট ছবি তুলে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি। এখন কিছু বানা হয়নি, কিছু ফিটিং করা হয়নি। ফিল্টার লাগানোর ফিটিং করা আছে, এগুলো বাদ এখন এখনো হয়নি। গৃহপ্রবেশের পর এগুলো লাগানো হবে। না, আমি বাজার যাব, যাব। এটা হচ্ছে আমার বাথরুম, কোমর বাথরুম বাবার জন্য করা হয়েছে। এটা হচ্ছে বাথরুম, দুটো বাথরুম, অ্যাটাচ বাথরুম দুটো করেছে। আর এগুলো আমার ফুল গাছ লাগিয়েছে বাবা। ঠিক আছে, আজ এটা পেয়ারা গাছ লাগিয়েছে।
আর যে লঙ্কা গাছ আর একটা পেঁপে গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে বাবা ভাইয়ের গোডাউন। ফুলের ডেকোরেশনের জিনিস সব রাখা আছে এখানে, দেখতে পারেন। ফুলের ডেকোরেশনের জিনিস, সমস্ত জিনিস এখানে পাওয়া যাবে, ক্যাটারিং থেকে শুরু করে ফুলের ডেকোরেশন, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, ঠিক আছে, সব রকমের জন্মদিনে সব কিছু এখান থেকে সব কিছু পাবেন, ঠিক আছে। ডেকোরেশনের মাল সব কিছু আপনি এখান থেকে সব কিছু পাবেন। এটা হচ্ছে আমাদের মন্দির। বাবার ইচ্ছা ছিল যে একটা মন্দির করবে, সে এখনও মন্দিরটা এখনও কিছু হয়নি, লাইটের কাজ বাকি আছে। আপনাদেরকে তো বললাম যে লাইটের কাজ কি সম্পূর্ণ হয়নি, তার ফার সব বার করানো আছে। এটা কলতলা, কুয়াতল, এটা এটা আমাদের তুলসী মন্দির। এটা ছোট্ট একটা বাগান বাড়ি, এখনও হয়নি, গড়ে তুলবে। চলো, অনেক কিছু দেখালাম। ঘরটা আমাদের রং টং হাবিজাবি সব কিছু এখনও কিছু ফিটিং করা হয়নি। সব ফিটিং করলে আবার আপনাদেরকে সব কিছু দেখাবো, গৃহপ্রবেশে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে। আজ এতটুকু। বন্ধুগণ, আপনি যেগুলো আমি দেখালাম এগুলো বাবা নিজে করেছে। আমরা আগে ভাড়া ঘরে থাকতাম, এখনও আছি ভাড়া ঘরে, ঠিক আছে। ভাড়া ঘরে আছি, এখনও ভাড়া ঘরে আছে, এখনও গৃহপ্রবেশ কিছু হয়নি, ঠিক আছে। বাবার শরীর খারাপের জন্য বাবাকে কলকাতায় নিয়ে গেছিলাম, তখন কিছু কাজ বাকি ছিল, ঘরটা রং বাকি ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন রং টং হয়ে গেছে, আপাতত অনেক কিছু কাজ বাকি আছে, লাইটের ওয়ারিংয়ের কাজ বাকি আছে, পাইপ লাইনের কাজ বাকি আছে, ঠিক আছে। ঠিক আছে, এই বর্ষার মধ্যে বর্ষার আগে আমরা এই ঘরে গৃহপ্রবেশ করে ঢুকতে হবে, আমরা ঢুকবো, ঠিক আছে। তা আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। তারপর নতুন ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।